নমস্কার, আমার আপনজনেরা, রুদ্রভারতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রুদ্রপ্রসাদ ব্যানার্জি, মমতা ব্যানার্জি এবং নীতিশ কুমারের জোট, অ্যাকচুয়ালি এটা কি কোনো ঘোট? এবং এর ফলে বাড়বে এই রাজ্যে বিজেপির ভোট? কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের রুদ্রবার্তা। শুরুতেই বলি, আপনাদের রুদ্রবার্তা মানেই আপনারা জানেন আনকাট কিছু কথা, অবশ্যই যুক্তি সহকারে। এই প্রতিবেদনটা যখন আপনি দেখতে বসেছেন, একটু হাতে সময় নিন আর ঠান্ডা মাথায় আমার কথাগুলো ভালোভাবে শুনুন। প্রথমত বলি, আপনারা আজকে দেখলেন নবান্নতে নীতিশ কুমার এবং তেজস্বী যাদব। কে তেজস্বী যাদব? লালু প্রসাদ যাদবের ছেলে, এখন বর্তমানে বিহারের উপমুখ্যমন্ত্রী। শিক্ষাগত যোগ্যতা প্রশ্ন আমি করছি না, কারণ এ প্রশ্ন না করলেই চলে। নীতিশ কুমার এবং এই তেজস্বী যাদব দুজনে এলেন, মমতা ব্যানার্জির পাশে বসলেন, বেশ কিছুক্ষণ মিটিং হয়েছিল, তারপরে প্রেস কনফারেন্সে বললেন, বক্তব্য রাখলেন এবং বক্তব্যগুলো আমরা শুনলাম। বক্তব্যগুলো আপনি একবার শুনুন, তারপর আমি বিস্তারিতভাবে বলছি এবং বুঝিয়ে দিচ্ছি কেন বলছি এই রাজ্যে বিজেপির ভোট বাড়বে। শুনুন। আর তো বাতচিত হয়ে গই, আর পহলে তো আমার সম্বন্ধ ইনকে সাথ রাহাই হ্যা, আনা জানা ইহা সে আমারা বরাবর হতা থা, তো কুছ বর্ষো সে তো আই নি পায়ে। इनसे बात हुई और आज यहाँ आने का मौका मिला तो बड़ी खुशी की बात हुई। यहाँ सब कुछ देख रहे हैं कितना इन्होंने और डेवलप कर दिया है, तो इन सब चीज़ों को और बाकी जो हम लोगों की बातचीत भी हुई है, और वो बातचीत मुख्य रूप से यही है कि हम सब लोगों को ज़्यादा से ज़्यादा सब पार्टियों को मिल करके अगला जो पार्लियामेंट का चुनाव होगा तो उसके लिए सब लोग उसके पहले पूरी तैयारी करें और सब लोग आपस में बैठ करके बातचीत करें और आगे का सब कुछ तय करें कि जो कुछ भी आगे करना है वो देश के हित में होगा। अभी जिन लोगों को राज करने का मौका मिला हुआ है उन सब लोगों को कोई लेना देना नहीं है, वो सिर्फ खाली अपना प्रचार कर रहे हैं, देश के लिए कोई विकास के लिए कोई काम नहीं हो रहा है, सिर्फ उन्हीं की चर्चा होती रहती है, कुछ है नहीं। आप जरा सा देख लीजिए, यहीं पर आप देखिएगा तो यहाँ पर इन्होंने किया है कि दिल्ली ने किया है, तो कहीं भी चल करके आप देखिए ना कि वहाँ से जो काम हो रहा, इसलिए बाकी सब कुछ ये है तो देश के हित में। और लोग तो जो कुछ भी हम लोगों के देश का पुराना इतिहास है और आज़ादी की लड़ाई है, तो उन सब चीज़ों को नई पीढ़ी तक सब दिन के लिए लोगों को रहना चाहिए, तब ये लोग पता नहीं इतिहास को बदल देंगे क्या करेंगे, तो सब लोगों को अलर्ट होना है। इसलिए हम लोग सब लोगों से बातचीत, और आज बहुत अच्छी बातचीत हुई है, और फिर इसके आगे आवश्यकता अनुसार जब होगा तो हम लोग सब एक साथ और अन्य पार्टियों को सबको एक साथ करके और बैठ करके बातचीत भी करेंगे और आगे के बारे में तय करेंगे, यही बात हुई है। अब बहुत अच्छा है, बहुत पॉजिटिव बात हुई, हम अपना ही कहेंगे, बहुत अच्छा बात हुआ है। जी आई हुई है, तेजस्वी भी साथ में आई हुई है और नीतीश जी का मिनिस्टर भी आई हुई है। हमने खुश है कि हमारा इधर में आई हुई है बंगाल में। हम तो नीतीश जी को यही रिक्वेस्ट किया है कि नीतीश जी देखिए, जयप्रकाश जी का जब मूवमेंट हुआ था बिहार से हुआ था, अगर हम बिहार में और पार्टी मिल के मीटिंग करें, एक पहले घरवा मीटिंग उसका बाद में तैयार करें, बाद में कहाँ जाना है कहाँ नहीं जाना है क्या मैनिफेस्टो है वो सब बाद में बताएंगे, लेकिन पहले एक साथ में एक मैसेज कर देना है कि हम लोग सब एक साथ में है। हमारा तो हम तो पहले से आप लोगों को कह चुका कि हमारा इसमें कोई ऐतराज नहीं है, हम चाहते हैं बीजेपी जीरो बन जाए, बहुत बड़ा हीरो बन गया कोई कुछ नहीं करके मीडिया का सपोर्ट में और नैरेटिव बना के खाली झूठा बात कह के फेक वीडियो बना के और फेक बात करके और गुंडा गद्दारी करके, ऐसा नहीं चल सकता है। तो इसी के लिए नीतीश जी सबको साथ बात करेंगे, हम भी बात कर रहे हैं, तो एक साथ में मिल के हम लोग चलेंगे, हमारा कोई पर्सनल ईगो का कोई बात नहीं है, हम कलेक्टिवली एक साथ में काम करने चाहते हैं, यही मैसेज है। देख लें एवं सुन लें, মমতা ব্যানার্জি চাইছেন বিজেপি কে বিগ জিরো করতে। আপনারা জানেন এর আগেও 2019 নির্বাচনের সময়, লোকসভা নির্বাচনের সময় মমতা ব্যানার্জি চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিলেন বিজেপিকে বিগ জিরো করব, জিরো। ফল পশ্চিমবঙ্গে কি হয়েছিল আপনারা সবাই জানেন।
এবার আসে এই যে জোটটা, আমি কেন বললাম ঘোট, একটা অদ্ভুত মিল আছে জানেন। নীতিশ কুমার এই রাজ্যে এসে কি সুন্দর বলল যে সেন্ট্রাল আমাদের কি করেছে, যা কিছু তো পশ্চিমবঙ্গের মমতাই করেছে, তাই কি সেন্ট্রাল গভর্নমেন্ট না থাকলে কোনো প্রকল্প কি হয়? কারণ আজকের বাংলার লোকেরা সবাই জানে যে সেন্ট্রাল গভর্নমেন্টের ম্যাক্সিমাম টাকাটা আসে বিভিন্ন প্রজেক্টের জন্য, সেটাতেই ডেভেলপমেন্ট হয় এই রাজ্যে, তবে সব টাকাই আমরা দিই, এটাও বাস্তব সত্যি। তো সেইখানে মানুষকে বোঝানো খুব মুশকিল। আর এই নীতিশ কুমারের সঙ্গে মমতা ব্যানার্জির অদ্ভুত মিল আছে, দুজনেই কিন্তু NDA-তে ছিলেন, যার জন্য বলেছেন আমরা পুরনো জানি, মানে জান পয়সান আছে আর কি রাজনীতিতে, দুজনেই NDA-তে ছিলেন, পরবর্তী ক্ষেত্রে NDA ছেড়ে দিয়েছেন, আপাতত দুজনেই NDA ছেড়ে দিয়েছেন। এই নীতিশ কুমার এখন BJP-র বিরুদ্ধে বলছে যে কী করেছে, একদিন এই নীতিশ কুমারই নরেন্দ্র মোদীর জন্যই ক্ষমতায় এসছে, নয়তো কাজ করা আসতো, পারতো না। যাই হোক, এই রাজ্যে মমতা ব্যানার্জিও আজকে তৃণমূল কংগ্রেস তৈরি করতে পেরেছে, তার পিছনে BJP ছিল বলে। কংগ্রেস থেকে বেরিয়ে আসার পরে BJP যদি সাপোর্ট না করতো, এই তৃণমূল কংগ্রেস এখন অল ইন্ডিয়া লেখে, তখন তৃণমূল কংগ্রেস অঙ্কুরেই বিনাশ হয়ে যেত, অর্থাৎ ঘাসফুল জল না পেয়ে ঘাসেই শেষ হয়ে যেত, মানে শুরুতেই শেষ হয়ে যেত। তো সেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে, মানে মমতা ব্যানার্জির সঙ্গে NDA-র জোটে থাকাকালীন এই নীতিশ কুমারের একটা মিল আছে। এরপর দেখুন তেজস্বী যাদব মানে লালু প্রসাদ যাদুর জামানায় কী কী হয়েছে, মানে রাবড়ি দেবী লালুপ্রসাদ যাদব আপনারা সবাই জানেন, চারা ঘটনা ফাড়া ঘটনা সব হয়েছে। তবে ইদানিং একটা জিনিসে তৃণমূলের সঙ্গে ওই লালুপ্রসাদ যাদবের RJD-র খুব একটা মিল রয়েছে, কী বলুন তো। হ্যাঁ, এখানে চাকরি বেচা হয় টাকার জন্য, আর ওখানে অভিযোগ চাকরি বেচা হয় জমির জন্য, মানে জমি দাও চাকরি নাও, এই অভিযোগে এখন CBI ধরপাকড় করছে। তো দুটো ক্ষেত্রে মোটামুটি মিল আছে, তাই তিনজন মোটামুটি বসে ঘোটফোট পাকিয়ে ফেললেন, মানে জোট করলেন, সরি ঘোট হবে না জোট হবে, তবে জোট আর ঘোট দুটো কাছাকাছি। ঘোট পাকানো হলো কিসের জন্য, না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে 2024-এ আটকাতে হবে। একদিকে যখন অভিষেক ব্যানার্জি রাস্তায় নেমে পড়েছেন, মানে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, মানে বলছে লোকে, তিনি নেমে পড়েছেন, জনসংযোগ করছেন, পঞ্চায়েত সবার সঙ্গে যোগাযোগ করছেন, ভালো প্রোগ্রাম তিনি চালাচ্ছেন। আর একদিকে মমতা ব্যানার্জি একদম পরিকল্পনা করে তিনজনের সঙ্গে বসে গেছেন। কিন্তু এই ঘোটটা মানে জোটটা অ্যাকচুয়ালি কি কাজে লাগবে, কাজে লাগবে না। কারণ এই ঘোটটা যদি বা জোটটা যদি আপনি দেখেন, তাহলে জোটটা কে কে আছে মনে রাখবেন, কিছুদিন আগে রাহুল গান্ধী বসেছিল নীতিশ কুমারের সঙ্গে এবং এই তেজস্বী যাদবের সঙ্গে, সেখানে গিয়ে একটা মোটামুটি জোট তৈরি হয়েছে। এবার এই জোটেতে মমতা ব্যানার্জি যাবেন, মানে রাহুল গান্ধী সম্বন্ধে কী কী বলেছিলেন অভিষেক ব্যানার্জি, বা রাজীব ব্যানার্জি তিনিও বলে দিয়েছিলেন, বা কুণাল ঘোষ, বা মমতা ব্যানার্জি, মানে কংগ্রেসের দ্বারা BJP-কে সরানো যাবে না। আজ তিনি বলছেন, মমতা ব্যানার্জি বলছেন ইগো ছেড়ে দিতে হবে। আচ্ছা, ইগো আমরা ছেড়ে দিলাম, ইগোটা আপনি ছেড়ে দিয়েছেন, সবাই ইগো ছেড়ে দিয়েছে, দিয়ে মোটামুটি এক জায়গায় হবে। এবার একটা প্রশ্ন আসে যে প্রধানমন্ত্রীটা হবে কি, মানে একটা মুখ তো চাই। মমতা ব্যানার্জি কি প্রধানমন্ত্রী হওয়ার জন্য দাবি রাখবেন না, মানে বাংলার মানুষ কি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবে না, এটা প্রশ্ন, নিশ্চয়ই চাইবে। খালি মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হওয়ার জায়গায় থাকবেন, অর্থাৎ তিনিও দাবিদার। ওদিকে অরবিন্দ কেজরিওয়াল নিজেকে তো একদম প্রধানমন্ত্রী ভেবেই নিয়েছে, তো সেই প্রধানমন্ত্রী হয়ে যাওয়া অরবিন্দ কেজরিওয়াল কথায় কথায় এমন এমন টুইট করেন, এমন এমন কথা বলেন, যার একজন মন্ত্রী আবার ওই মদ ফদ কাণ্ডে আবার জেলে আছে, মানে সবাই মোটামুটি জেলে আছে। তো জেলে থাকা এই সমস্ত নেতাগুলো এই সেও স্বপ্ন দেখে আমি হব প্রধানমন্ত্রী। এই নীতিশ কুমার এও মোটামুটি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নটাই দেখে, যার জন্য RJD-কে ছেড়ে BJP-তে এসছে। আবার কদিন পরে দেখবেন, মানে BJP-কে ছেড়ে RJD-তে এসছে, আবার BJP RJD RJD BJP, আবার কদিন পরে দেখবেন RJD-কে ছেড়ে BJP-র হাত ধরে নিয়েছে, কারণ নীতিশ কুমারের কোনো ভরসা নেই। সবাই জানে নীতিশ কুমার হচ্ছে পাল্টুরাম, একবার এদিক একবার ওদিক, যাই হোক তারা তাদের করুক। আমরা এই রাজ্যে আবার মুকুলকে দেখে তো আরও ঘাবড়ে যাই, এই আছে BJP, এই তৃণমূল, আবার বলছে আমি BJP, আবার তৃণমূল, যাই হোক মুকুল আজকে চ্যাপ্টার থেকে বাদ, মুকুল এখন আর খবর নেই। তো এরকমই কথা বলা নীতিশ কুমার, সেও স্বপ্ন দেখে আমি হব প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রী হওয়ার জন্য রাহুল গান্ধী কি ছেড়ে দেবে নিজের জায়গা, সেও ছাড়বে না, সে না হতে পারলে আরে প্রিয়াঙ্কা গান্ধী আছে, গান্ধী পরিবারের কাউকে ছাড়া কংগ্রেস মোটামুটি মানে না, ও মানলেও তাকে সেরকমই মানতে হয়, মানে যেরকম ছিল আর কি, একজন প্রাইম মিনিস্টার ছিলেন আমাদের, যিনি বলতেন কথা কিন্তু পেছন থেকে কেউ বলাতেন। মনমোহন সিং সম্বন্ধে এই অভিযোগ করা হয়, মানে বলেন আর কি নিন্দুকরা, আমি বলি না। তো সেরকম বলা এই রাজ্য, মানে এই দেশ দেখছে এই সমস্ত নেতাগুলো আছে। এই ঘোরটা পাকিয়ে অ্যাকচুয়ালি লাভটা কী হবে, দেখুন এই ঘোরটার ভবিষ্যৎ তো অন্ধকার, কিন্তু এই ঘোরটার জন্য BJP-র ভোট বাড়বে এই রাজ্যে,
এবার আসি যুক্তিতে। আপনি নিশ্চয়ই ভাবছেন যে যুক্তিটা কোথায়, এর যুক্তি কোথায় গেল? যুক্তি দিচ্ছি, দাঁড়ান একটুখানি একটুখানি সময় নিচ্ছি। আচ্ছা, এই জোটটা হচ্ছে কার সঙ্গে কার সঙ্গে? কংগ্রেস, তৃণমূল, বামফ্রন্ট, আরজেডি, আপ, সবাই এক জায়গায় হবে, হয়ে 1:1 লড়বে। সবাই এক জায়গায় যখন হওয়ার চিন্তা করছে, এই রাজ্যের মানুষ কি দেখবে? যে তৃণমূলে দুর্নীতির বিরুদ্ধে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্টে গিয়ে লড়ছে, যে তৃণমূলে দুর্নীতি নিয়ে বলতে গিয়ে কৌস্তব বাগচি ন্যাড়া হয়ে গেছে, মানে কংগ্রেস, তো কংগ্রেস, সিপিএম সবাইকে মোটামুটি লোকে দেখছে যে এরা লড়ছে। আর ওপরে যদি বলে দেয় আমরা এক, নিচে কাঁচকলা, এদের কোনো ভ্যালু নেই, অর্থাৎ ওপরে যদি বলে দেয়, সোনিয়া গান্ধী যদি বলে দেয় আমরা তৃণমূলকে সঙ্গে নিয়ে চলছি, এখানে অধীর রঞ্জন চৌধুরী গলা ফাটিয়ে দিলেও কিচ্ছু হবে না, কৌস্তব বাগচির মতো ছেলেরা ন্যাড়া হয়ে গেলেও, সারা জীবন ন্যাড়া থাকলেও কিচ্ছু হবে না, অর্থাৎ কোনো ভ্যালু নেই, এটা বাস্তব সত্যি। আবার যদি আপনি সিপিএমে দেখেন, ওদিকে বৃন্দা খারাত, তারপর যারা সব আছে আর কি, এরা যদি সবাই মিলে বসে, মানে পলিট ব্যুরো, সেই সমস্ত পলিট ব্যুরোর ব্যুরোরা যদি বসে একবার বলে দেয় যে এটা মেনে নিচ্ছে আমরা, আমাদের সবাইকে এক হতে হবে, সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে হাঁটাতে হবে, যদিও মুসলিম লীগের সঙ্গে বন্ধুত্ব করতে হবে, সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে হাঁটাতে হবে, হিন্দু হিন্দু বলা চলবে না, সেখানে যদি তারা এক হয়ে যায়, এই রাজ্যে সিপিএম কাজ করা কিচ্ছু করতে পারবে না, অর্থাৎ তাদের সুর সুর করে চলে যেতে হবে। তৃণমূলের বিরুদ্ধে হাজার বললেও মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলতেই হবে, কারণ একত্রিত হবে, বোঝাবেন কী করে? দিল্লিতে দোস্তি, রাজ্যে কুস্তি, আজকে তো সেদিন নেই, মানে আগেকার দিনে ছিল, ওই সবুজ ভেতরে লাল, আরে তরমুজ, তরমুজ বলতো ওপরে কংগ্রেস ভেতরে লাল, সেই গল্প আগে লোকে দেখতে পেত না, কারণ তখন তো এই আপনি যেরকম ইউটিউবে দেখছেন আমাকে, এরকম তো ইউটিউব চ্যানেল ফ্যানেল ছিল না, তখন বেশ চলতো, মানে করে কমবে খাওয়া যেত, আজ কাঁচকলা খাওয়া যাবে না, আজ সবাই মুখ খুলে দেবে এবং আপনিও দেখে নেবেন, আপনি টুক করে খুলে দেখে নেবেন, আরে আনন্দ করে তো আনন্দ বার্তা অন্য কিছু দেখাচ্ছে, কিন্তু রুদ্রবার্তা বলছে এই কথা, এটাকে ভাবতে হবে, আপনি ভাবতে বসলেই ওদের সর্বনাশ, শুধু সর্বনাশ নয় সাড়ে সর্বনাশ। কাজেই এই সমস্ত ভোট জনগণ বুঝবে যে এরা দুর্নীতির প্রশ্নে সবাই এক, মানে দুর্নীতিটা এদের কাছে ব্যাপার নয়, যেভাবে ধর্মটাকে নিয়ে বলে আমরা সাম্প্রদায়িক কথাবার্তা বলি না, আমাদের কাছে সেকুলারিজম বড়, আমাদের কাছে কোনো ধর্মই বড় নয়, সব ধর্ম সমান, এই বলা সিপিএমরাও, ধর্মকে আফিং বলা সিপিএমরাও আইএসএফকে মাথায় তুলতে পারে, আব্বাস সিদ্দিকে নিয়ে ঘুরতে পারে, মুসলিম লীগকে সমর্থন করতে পারে, আর এইসবগুলো করলেই এই রাজ্যে সেই জায়গা তৈরি হবে যেটা বিজেপির পক্ষে শুভ। এবং এটা আমরা যে জোট তৈরি হচ্ছে, মোটামুটি আজকে বুঝে গেলাম আমরা যে সিপিএম, দেখুন বিমান বোসের কথা, বিমান বোস না, মোস্ট প্রবাবলি রবীন বোস, তিনি রবীন দেব বা কেউ একজন বলছিলেন, তিনি কিন্তু বক্তব্য রাখার সময় বেশ বলছিলেন যে কোথায় মমতা ব্যানার্জি, কোথায় আছেন তিনি, কোথায় জোট করছেন তিনি, তো কখনও বলেন আছেন, কখনও বলছেন নেই, আরএসএসের বিরুদ্ধে তার বলা উচিত, অমুক উচিত, তমুক উচিত তিনি বলছেন, কংগ্রেসেরও একজন মুখপাত্র তিনিও বলছেন, সবাই বলছেন এখন, কিন্তু এক হয়ে গেলে আর বলার জায়গা থাকবে না, তখন তখন কিন্তু সব ঘুরে ফিরে এক জায়গায় আছে, এই জোট বা ঘোট করে বিজেপিরই ভোট বাড়বে এই রাজ্যে, আর সেটা হওয়ারও দরকার আছে, কারণ এই রাজ্যে লড়াইটা হওয়া উচিত বিজেপি ভার্সেস তৃণমূল, মধ্যেখানে কোনো দল না থাকাই ভালো, বা সবাই এক জায়গায় হয়ে যান, তৃণমূল, সিপিএম, কংগ্রেস এক জায়গায় হয়ে যান, হয়ে গিয়ে বিজেপি ভার্সেস লড়াই হোক, কারণ বিজেপিকে এই রাজ্যে তো হটাতে হবে, আর সেদিন মানুষ বুঝবে এরা কারা, যার জন্য আমি বললাম যে জোট করুক বা ঘোট, এই জোট বা ঘোট বিজেপির এই রাজ্যে ভোট বাড়াবে, আমার যুক্তি ছিল, আপনার যুক্তিগুলো রাজ্য নাও মনে হতে পারে, আপনি কমেন্টস করে জানাবেন, আমি আমার তরফ থেকে বললাম, পরে আপনি আপনার বিচার করে জানাবেন, জানাবেন আপনারা। দেখুন আমি আপনাদের একটা ছোট্ট কথা বলি, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়, আমি আপনাদের 7 দিন আগে বলেছিলাম যে রকে নিয়ে বলা বক্তব্য করা মমতা ব্যানার্জির বড় ভুল হয়েছিল, যদিও কম দর্শকই দেখেন আমার রুদ্রবার্তা, কিন্তু আমি যুক্তি দিয়েছিলাম, সেটা আজকে গ্রহণযোগ্য মনে হচ্ছে অনেক বড় বড় মাথাদের, আজ মনে হচ্ছে 7 দিন পরে মনে হচ্ছে, আবারও বলছি যে কথাগুলো আমি বললাম মন থেকে যুক্তি দিয়ে হিসাব করে সব কিছু দেখে ইতিহাসের পরিপ্রেক্ষিতে সব কিছু দেখে, পাস্ট কী ছিল, প্রেজেন্ট কী আছে এবং এর পরিপ্রেক্ষিতে ফিউচার কী হতে পারে ভেবে বললাম, মিললে মিলতে পারে, না মিললে আর কি গালাগালি দেবেন, আর মিললে মনে রাখবেন আমার কথা, রুদ্রবার্তা মানে আনকাট কথা থাকে যুক্তি সহকারে, যদি মনে হয় এরপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবেন,
अवश्य सबसक्राइब करबें और आमार पाशे थाकबें आमार आपन जन है एखाने कोनो सबसक्राइबार है ना प्रतिटा बक्तव्य थाकबे जुक्ति दिए जुक्ति जेदिन थाकबे ना आमिओ सेदिन बोलबो ना ভারত নমস্কার বন্ধু ভারত মাতা জয় হোক জয় হিন্দ।